কনক্রিট ব্রেকার মেশিন। এয়ার কম্প্রেসার মেশিনের মাধ্যমে আপনি এটা হাওয়ায় চালাইতে পারবেন, তার থেকে অর্ধেকেরও কম বিদ্যুৎ খরচ হবে। টানা লং টাইম পর্যন্ত আপনি এটা ব্রেকিং এর কাজ চালিয়ে যেতে পারবেন। আর এই ভিডিও দেখে যে আসবেন সে পাচ্ছেন বাটা ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম, Malamal.xyz তে আপনাদের স্বাগতম। আজকে আমার সামনে যেই দুটো মেশিন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নিউমেটিক এয়ার ব্রেকার মেশিন, কনক্রিট ব্রেকার মেশিন। এই মেশিনগুলো, এটা হচ্ছে G20 মডেল, এটা হচ্ছে G10 মডেল। এর ওয়েট হচ্ছে 10 কেজি এবং এর ওয়েট হচ্ছে 20 কেজি। নর্মালি যেই ব্রেকার মেশিনগুলো হয় সেগুলো কারেন্টে ইউজ করা হয়, বাট এগুলো হচ্ছে আপনি হাওয়া ইউজ করতে পারবেন। সেটা কিভাবে? সেটা হচ্ছে আপনাদের যারা 100 লিটার বা 200 লিটারের এয়ার কম্প্রেসার আছে, এই এয়ার কম্প্রেসার মেশিনের মাধ্যমে আপনি এটা হাওয়ায় চালাইতে পারবেন, যেটা আপনাকে বিদ্যুৎ সাশ্রয় দিবে। কারেন্টে যেই পরিমাণ আপনার বিদ্যুৎ খরচ হয় তার থেকে অর্ধেকেরও কম বিদ্যুৎ খরচ হবে। বিদ্যুৎ সাশ্রয় কিভাবে? বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে যে নর্মালি যে ব্রেকার মেশিনগুলো হয় সেগুলো যখন ব্রেকিং করে তখন আপনার টানা বিদ্যুৎ সংযোগ দিয়ে রাখতে হয়, তখন কিন্তু আপনার ইলেকট্রিসিটি কনজিউমটা একটু বেশি হয়। বাট আমাদের যে মেশিনগুলো, নিউমেটিক মেশিনগুলো আছে, এগুলো আপনি এয়ার কম্প্রেসারের সাথে অ্যাড করবেন, তারপর একবার যখন আপনি রিফিল করে নেবেন আপনার এয়ার কম্প্রেসর, টানা লং টাইম পর্যন্ত আপনি এটা ব্রেকিং এর কাজ চালিয়ে যেতে পারবেন। আর আমাদের কাছে যেই এই যে G20 এবং G10 দুইটা মডেল অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে আপনার G20-র অ্যাক্সেসরিজ, এই যে ড্রিল বিট এখানে আছে, ড্রিল বিট আছে এবং আদার্স যত অ্যাক্সেসরিজ লাগে, নজেল এবং কাপলার সব কিছু দেওয়া আছে এখানে। হ্যাঁ, আর G10 এর সাথে এই যে ড্রিল বিট থাকবে এবং হচ্ছে আপনার এই কাপলারটা থাকবে এবং স্প্রিংটা থাকবে। আমরা যেই ব্র্যান্ডটা আমরা প্রিফার করছি, যেই ব্র্যান্ডটা আমরা নিয়ে এসেছি সেটা হচ্ছে কাইশান ব্র্যান্ড। দেখেন এটার যেই উপরে যেই এই স্কচ টেপটা আছে সেটার উপরেও কিন্তু কাইশানের ব্র্যান্ডিং করা আছে। দ্যাট মিনস এটা হচ্ছে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টের একটা পরিচয়। আর এই ভিডিও দেখে যে আসবেন সে পাচ্ছেন বাটা ডিসকাউন্ট। বাটা ডিসকাউন্ট মানে মেগা সেল অফার পাচ্ছেন। এই যে G10 মডেল, এটার রেট হচ্ছে 12,500 টাকা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে আমরা আপনাকে 11,000 টাকার মধ্যে দিতে পারবো। আর G20 যে মডেলটা আছে এটা হচ্ছে 24,000 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইসে আমরা আপনাদেরকে 22,000 টাকায় দিতে পারবো। কাইশান ব্র্যান্ডের এই দুই মডেল আমরা বাংলাদেশে ইম্পোর্ট করে থাকি। দ্যাট মিনস আমরা হচ্ছে বাংলাদেশের একমাত্র আমদানিকারক এবং পরিবেশক। আর এই মডেল দুটা আমাদের কাছ থেকে কিভাবে সংগ্রহ করবেন, আপনি চাইলে সরাসরি আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, সেখান থেকে অর্ডার প্লেস করতে পারেন। অথবা যদি আপনি চান আমাদের হাবে আসবেন, এসে দেখে শুনে তারপর নিয়ে যাবেন, তাহলে আপনি সরাসরি চলে আসতে পারেন 100 থেকে 103 হাজী শামসুল ইসলাম টাওয়ার, নবাবপুর, ঢাকা। অথবা কল করতে পারেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।